হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলটেক 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাবো উইন্ডোজ 10 এইচপি প্রোবুক 440 G4 মডেলের একটি ল্যাপটপের র্যাম কিভাবে পরিবর্তন করতে হয়। সাথে বলে রাখি, এখন যারা 2022 সালে উইন্ডোজ 10 ব্যবহার করতেছেন ল্যাপটপে 4GB র্যাম, তাদের দেখবেন যে ল্যাপটপের পারফরমেন্স অনেক স্লো, ফাইল ওপেন হইতে সময় লাগে। এটা আসলে কেন হয়? চলুন আমার এইচপি প্রোবুক 440 G4 মডেলের ল্যাপটপের প্রপার্টিসটা দেখি। দেখেন এখানে প্রপার্টিসে এখানে হচ্ছে ইন্টেল কোর i3 7th জেনারেশন এবং সিপিইউ 2.4 থেকে 2.40 গিগাহার্টজ পর্যন্ত সাপোর্ট করে, এবং এটা হচ্ছে র্যাম হচ্ছে 4GB, 64 বিটের অপারেটিং সিস্টেম দেওয়া আছে এবং উইন্ডোজ 10। তো এই মেশিনটাতে কোনো ফাইল ওপেন করতে গেলে অনেক সময় নেয়। কেন এত সময় নেয়? র্যাম 4GB-তে একটা সময় কিন্তু ল্যাপটপে ভালো পারফরমেন্স করতো, তো এখন উইন্ডোজ 10 আপডেট হওয়ার কারণে এখন কিন্তু পারফরমেন্স খুব খারাপ করতেছে। তো চলুন পিসির টাস্ক ম্যানেজারে যে দেখি যে পারফরমেন্স কত দেখাচ্ছে। দেখেন প্রসেসে যাওয়ার পরে সিপিইউ 4%, মেমোরি 55%, ডিস্ক 2% ইউজ দেখাচ্ছে। মেমোরি মানে হচ্ছে র্যাম। তো পারফরমেন্সে যে আমরা একটু ক্লিয়ার দেখি, এখানে দেখেন মেমোরি মানে যেটা হচ্ছে র্যাম, এটা অলরেডি 54% ইউজ দেখাচ্ছে। আমি জাস্ট শুধুমাত্র আমার এইচপি প্রোবুক 404 G4 মডেলের ল্যাপটপটি ওপেন করেছি। এখন চিন্তা করে দেখেন, যদি আপনার 4GBর ভিতরে 54% যদি ল্যাপটপ ওপেন করার সাথে সাথেই মেমোরিটা বা র্যামের স্পেস নিয়ে নেয়, তাহলে অন্যান্য ফাইল ওপেন করতে তো সময় লাগবেই। তো এই প্রবলেম সলিউশনের জন্য উইন্ডোজ 10 এর ল্যাপটপে আমরা এডিশনালি একটি র্যাম অ্যাড করব। তো আমরা এডিশনালি যে র্যামটি অ্যাড করব সেটি হচ্ছে অ্যাডাটা ব্র্যান্ডের 2666 বাসের একটি র্যাম। এই র্যামটি আমরা অ্যাড করে আপনাদেরকে পারফরমেন্স দেখাবো, কেমন পারফরমেন্স দেয়, এবং কি ভিডিও শেষে আপনাদেরকে এই অ্যাডাটা ব্র্যান্ডের DDR4 র্যামের বাজার মূল্যটি বলে দেব, কত টাকায় আপনার মার্কেট থেকে কিনতে পারবেন। তো চলুন আমরা র্যামটা পরিবর্তন আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, আমরা এইচপি 440 G4 মডেলের যে ল্যাপটপটি রয়েছে, এই ল্যাপটপটির র্যাম আপগ্রেড করলাম। তো চলুন আমরা দিস পিসিতে যে দেখি যে র্যামটি প্রপার্টিস কত দেখাচ্ছে।
প্রপার্টিসে গেলাম, যাওয়ার পর দেখেন এখানে আমার প্রপার্টিস কিন্তু 8 GB র্যাম শো করতেছে এবং 7.90 ইউজেবল দেখাইতেছে। তো চলুন টাস্ক ম্যানেজারে যাই। টাস্ক ম্যানেজার থেকে আমরা এর পারফরমেন্সটা চেক করে নিই। তো আমরা এখান থেকে পারফরমেন্সে ক্লিক করলে দেখেন এখানে মেমোরি এখন 28% দেখাচ্ছে যে ইউজ হচ্ছে। আমার প্রায় 70% র্যাম কিন্তু ফ্রি আছে। তো এখন আমরা যে কোনো প্রসেস বা সাইডে কাজ করলে বা ফাইল ওপেন করতে গেলে কিন্তু সময় খুবই কম লাগবে। চলুন আমরা একটি পিডিএফ ফাইল ওপেন করে দেখি, যেটা আগে খুলতে অনেক সময় লাগতো। এটাকে এখন ক্লিক দেওয়ার সাথে সাথেই দেখেন ওপেন হয়ে যাবে। দেখেন ফাইলটি ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের যে সমস্ত ল্যাপটপ আছে 4 GB র্যাম এবং কি উইন্ডোজ 10 খুব পারফরমেন্স লো হচ্ছে কাজ করতে, সেই সমস্ত ল্যাপটপের একটি র্যাম আপনারা অ্যাড করে বা আপগ্রেড করে আপনাদের অনেক ল্যাপটপ অনেক ফাস্ট করতে পারে। তো চলুন এখন আপনাদেরকে বলে দিই হচ্ছে DDR4 এর যে 2666 বাসের যে র্যাম আছে এর বাজার মূল্য কত। আজকে 24শে মে 2022 পর্যন্ত বাজার মূল্য যেটা হচ্ছে 2000 থেকে 2200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো একবার চিন্তা করে দেখেন 2000 থেকে 2200 টাকা খরচ করে আপনারা আপনাদের ল্যাপটপের যে স্লো প্রবলেম আছে খুব সহজেই সমাধান করতে পারবেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।